নমস্কার। শান্ত, স্নিগ্ধ অথচ তীব্র প্রেমের আকুতি ভরা কবি জীবনানন্দ দাশের সেই বিখ্যাত কবিতা বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকারে বিদিশারে নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা নামে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। কবির আরেকটি ছোট কবিতা বনলতা সেনের সঙ্গেই সংশ্লিষ্ট। হাজার বছর শুধু খেলা করে। হাজার বছর শুধু খেলা করে অন্ধকারে জোনাকির মতো, চারিদিকে চিরদিন রাত্রির নিধান। বালির উপরে জ্যোৎস্না দেবদারু ছায়া ইতস্তত বিচূর্ণ থামের মতো। দ্বারকার দাঁড়ায় রয়েছে মৃত ম্লান, শরীরে ঘুমের ঘ্রাণ আমাদের। ঘুচে গেছে জীবনের সব লেনদেন। মনে আছে শুধালো সে, শুধালাম আমি, বনলতা সেন। নমস্কার।